আজকে আপনাদের একটা চোর ধরা মেশিনের সাথে পরিচয় করিয়ে দেব। এই আইটেমের নাম রিমোট কন্ট্রোল অ্যালার্ম। ১,০০০ টাকারও কম মূল্যে এই অ্যালার্ম সিস্টেমটি খামারে দিন এবং রাত্রের অন্ধকারের মধ্যেও নিরাপত্তা দিতে সক্ষম। অ্যালার্ম সিস্টেমের প্যাকেজের মধ্যে মোট ৫টি অ্যাক্সেসরিজ পাবেন। অ্যালার্ম সিস্টেমকে দেয়ালে বা কাঠে ইনস্টল করার জন্য ২টি রয়্যাল প্লাগ এবং ২টা ১ ইঞ্চি স্ক্রু, ২ জোড়া রিমোট কন্ট্রোল। এই রিমোট কন্ট্রোলের মধ্যে ব্যাটারিও থাকবে। প্যাকেজের সাথে একটা ওয়াল ব্রেকেট থাকবে। এই ওয়াল ব্রেকেট দেয়ালে স্ক্রু দিয়ে আটকানোর পর এর সাথে অ্যালার্ম সিস্টেমটা অ্যাটাচ করে নেবেন। ওয়ালে আটকানোর পর প্রয়োজন মতো দিক পরিবর্তনও করা যাবে। অ্যালার্ম সিস্টেমকে ব্যাটারি এবং বিদ্যুৎ উভয় মাধ্যমেই চালানো যায়। এর জন্য ৪টা পেন্সিল ব্যাটারি প্রয়োজন হবে। আর যদি পেন্সিল ব্যাটারি না ব্যবহার করতে চান তাহলে অ্যালার্ম সিস্টেমের সাথে একটা নোকিয়ার মোটা পিনের চার্জার লাগিয়ে নিলেই হবে। এবার অ্যালার্ম সিস্টেমটা কিভাবে কাজ করে তা প্র্যাকটিক্যালি দেখাবো আমরা। অ্যালার্ম সিস্টেমকে দরজার দিকে সবসময় মুখ করে সেট করতে হবে। যখন খামার থেকে বের হয়ে যাবেন তখন রিমোট কন্ট্রোলের বাটন একবার প্রেস করলেই অ্যালার্মে সবুজ লাইট ১৫ থেকে ২০ সেকেন্ড জ্বলে থাকবে। এই সময়টা খামার থেকে বের হয়ে যাওয়ার সময় ১৫ থেকে ২০ সেকেন্ড পরেই অ্যালার্ম অ্যাক্টিভ হবে এবং সবুজ লাইটও বন্ধ হয়ে যাবে। এরপর যদি চোর খামারের তালা ভেঙে খামারে প্রবেশও করে তাহলে এই অ্যালার্ম বাজা শুরু হবে। এই অ্যালার্ম এর শব্দের মাত্রা ১০৫ ডেসিবল, তাই সহজেই ৪ থেকে ৫ বারই পরেও এই অ্যালার্মের শব্দ রাত্রে পরিষ্কার শোনা যাবে। এই অ্যালার্ম রিমোট ব্যতীত চোর বন্ধও করতে পারবে না। আপনার খামারের মূল্যবান সম্পদ চোরের হাত থেকে শতভাগ নিরাপত্তা নিশ্চিতের জন্য আজই এই অ্যালার্ম সিস্টেমটি সংগ্রহ করুন। আমাদের দোকান থেকে অথবা কুরিয়ারের মাধ্যমে আপনার পণ্যটি আপনার জেলা সদর থেকেও সংগ্রহ করতে পারবেন। আজকে আমাদের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।